যাকে কখনো পাবো না সেটা জেনেও ভালোবাসি, সে কি বোঝে নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে? যাকে এত ভালোবাসলাম সে আমার নিঃস্বার্থ ভালোবাসাটা আজও বুঝল না। আমার কষ্টটা ঠিক এখানে, কারণ সেই মানুষটা আমার আজও কোনো মান অভিমান বুঝল না। নিঃস্বার্থ ভালোবাসার অর্থটাই আমার প্রিয় মানুষটাই বোঝে না। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে? তুমি এসো না ফিরে আমারই বুকে। যদি আমাকে তোমার কখনো মনে পড়ে, তাহলে তুমি ফিরে এসো ঠিক সেখানে যেখানে তোমার জন্য অপেক্ষা করতাম। আর সেই অপেক্ষার প্রহরটা ছিল অনেক মধুর, যেটা তুমি সত্যি কোনোদিন বোঝনি। তাই আজ আমার মনে হয় প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবুও অভিনয় করো না। কারণ তোমার সামান্য অভিনয় আমার জীবনটাকে নষ্ট করে দেয়, আমার কষ্টটাকে দ্বিগুণ করে দেয়। শুধু তুমি বোঝো না, আমার জীবনটা কখনো রঙিন, কখনো ধূসর, কখনো সাদা কালো। শুধু তোমার জন্য আমার জীবনের প্রতিদিন গতিপথ পরিবর্তন হয়, শুধু তোমার দেখানো স্বপ্নগুলো মনে করে। কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আমার সামনে এগিয়ে যেতে অনেক বেশি বাধা, শুধু তোমার ভালোবাসার কারণে। আপন মানুষ কখনো পর হয় না, পর হয়তো পর মানুষই। যে আপন সে কখনো পর হতে পারে না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে অনেকটা কাছে পাওয়ার পর আবার হারিয়ে ফেলার কারণে জীবনটা নষ্ট হয়ে যায়। জীবনে আর কিছুই বাকি থাকে না। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনো যায় না। কষ্ট তো ভালোবাসার মধুরতা এনে দেয়, কিন্তু এমন কিছু কষ্ট আছে যে কষ্টগুলো ভালোবাসার মানুষটাকেই ধ্বংস করে দেয়। যে ভালোবাসতে জানে হাজার কষ্টের মাঝেও ভালোবাসা যায়, আর যে ভালোবাসতে জানে না হাজার সুখের দিনগুলোতেও সে ভালোবাসার মানুষটাকে ভুলে যায়। কারো কাছ থেকে কোনো কিছু কেড়ে নিয়ে নিজের হাসি কখনো ফোটানো যায় না। নিজের হাসি যদি থাকে সেটা অন্তরালে, এবং তার পিছনে একটা দুঃখ কাজ করে, অজানা একটা ভয় কাজ করে। প্রকৃত সুখ হলো কাউকে সুখী দেখা, কাউকে সুখী করা। আমিও তো তোমাকে সুখী করতে চেয়েছি, আর তোমার সুখেই আমি স্নান করতে চেয়েছি। কিন্তু আমি বুঝিনি তোমাকে সুখী করতে গিয়ে আমাকে কষ্টের সাগরে স্নান করতে হবে। বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে যারা খুব সরল মনের ভালোবাসার মানুষ হয়, তারাই সব থেকে বেশি ঠকে যায় এবং কষ্ট পায়। এই পৃথিবীতে সেই মানুষটাই সব থেকে বেশি ধোঁকা খায়, যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। মনে রেখো, সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সময় বদলায় না আপনজনের সঙ্গে। শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে, আর চোখের জল ছুঁয়ে যায় নিজের অধরকে। তুমি না ফিরলে আমি হব কার? কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা কতটা কষ্টকর, মৃত্যুর চেয়েও অনেক কঠিন। অগোছালো জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু বুঝিনি আলোর পেছনটাই অন্ধকার লুকিয়ে থাকে। জলের তলায়ও সাপ লুকিয়ে থাকে, চাঁদের পিছনেও অন্ধকার থাকে। তোমাকে ভালোবেসে এগুলো বুঝেছি। অনেক সম্পর্ক এই কারণে শেষ হয়ে যায় যে একজন সত্যি কথা বলতে পারে
অন্যজন সেটাকে মিথ্যা ভেবে নেয়। জীবনের সবথেকে বড় নাটক হচ্ছে হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছি কথাটি বলতে হয়। জীবনে বন্ধু কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সেই বন্ধু যে অসময়ে কাঁধে হাত রেখে পাশে থেকে সান্ত্বনা দিতে পারে। যেখানে মানুষ শুধু স্বার্থের প্রয়োজনেই ভালোবাসে, ভালোবাসায় স্বার্থ খোঁজে, নিঃস্বার্থ ভালোবাসা কেউ দিতে জানে না। প্রার্থনা সবার জন্য করা যায়, কিন্তু সবার জন্য অমঙ্গল কামনা করা যায় না। যাকে হৃদয় থেকে অনেক বেশি ভালোবাসা যায় তার জন্য কখনো অমঙ্গল কামনা করা যায় না। যে মানুষটি খারাপ সময় দেখেছে সে কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবে না। আমার জীবনে আমি অনেক উত্থান পতন দেখেছি, যেখান থেকে অনেক শিখেছি। শুধু তোমার অভিনয়টা বুঝতে পারিনি, তোমার অভিনয়ের ধরনটা আজও শিখতে পারিনি। সেই মানুষগুলো তোমাকে ভিতর থেকে জানে না, তাদের কথাগুলো মনের ভিতরে আর গেঁথে রেখো না, তাদেরকে হৃদয় থেকে বের করে দাও, তাহলে জীবনে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। একটা কথা মনে রেখো, অন্যের কথা শুনে আপন মানুষের সাথে কখনো ঝগড়া করো না। সবচেয়ে আপন হলো চোখের জল, অতি সুখেও পাশে থাকে, আবার অনেক কষ্টেও নিজেকে ভাসিয়ে নেয়। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু ইচ্ছের প্রয়োজন হয়। যদি তোমার ইচ্ছা থাকে কথা বলার জন্য, তুমি হাজার ব্যস্ততার মাঝেও আমার জন্য সময় দেবে। কিন্তু আমার দুর্ভাগ্য, তোমার হাতে অফুরন্ত সময় থাকা সত্ত্বেও আমি আজ তোমার ব্ল্যাকলিস্টেই চলে গেছি। আমি এতটাই দুর্ভাগ্য, আমি আজ অন্ধকারেই নিমজ্জিত। জীবনে হয়তো অনেক সময় অনেক আনন্দ আসবে, এমন কিছু আনন্দ আছে যে আনন্দগুলো দুঃখকে বয়ে নিয়ে আসে। জীবনে এমন কিছু স্মৃতি আছে অনেক আনন্দেই চোখের জল ঝরিয়ে দেয়। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, বিশ্বাস করো, ভুলে যাওয়া কঠিন নয়, ভালোবাসার মানুষকেই চিনতে পারাটাই কঠিন। ঠকেছি তাই শিখেছি, আঘাত পেয়েছি তাই মনকে আজ সামলানোর চেষ্টা করছি। পারবো কিনা জানি না, তবুও নিজেকে হতাশার মধ্যে রাখতে রাখতে আজ ধূসর বর্ণ হয়ে গেছি। তবুও অন্ধকারেও তোমাকে খুঁজে চলেছি। মানুষের চলার পথে অসংখ্য বাধা আসবে, তার জন্য নিজের পথকে কখনো খারাপ ভাবলে সামনে আর এগিয়ে যাওয়া যায় না। যে মানুষটার চোখের দিকে তাকিয়ে আমি আমার স্বপ্নগুলো পূরণ করার স্বপ্ন দেখতাম, সেই মানুষটাই আজ আমার স্বপ্ন ভাঙার একমাত্রই কারণ। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি পাবে। এজন্য কাউকে কখনো ছোট করো না, অসম্মান করো না। সম্মান করতে না পারো এড়িয়ে যাও, তবে কাউকে অবহেলা অসম্মান করো না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয়, কিভাবে চলতে হয় সেটা শিখে নিও। বদলে যাইনি আমি, আগের মতোই আছি, পার্থক্য শুধু এতটুকুই, আগে অন্ধ ছিলাম আর এখন সব দেখতে পারি। তবুও কেন যেন মনে হয় তোমার অভিনয়টা আজও দেখতে পাইনি। কথা দেওয়ার মানুষের অভাব নেই, অভাব তো শুধু কথা রাখার মানুষের। এ জগতে অনেকেই কথা দিতে পারে, কিন্তু কথা রাখতে পারে কয়জন? এই পৃথিবীতে বাঁচতে হলে প্রকৃত অভিনয় জানতে হয়। আজ শিখেছি, অভিনয় না জানলে এই পৃথিবীটা তার জন্য দুর্বিষহ হয়ে যায়। নিঃশ্বাসটাও একদিন বেইমানি করে, আর
মানুষ তো করবেই, এটাই বাস্তবতা। এখন আমি ক্লান্ত মিথ্যে কথা আর মিথ্যে মানুষের জন্য। যার জন্য জীবন এত রঙিন ছিল, সেই মানুষটার জন্য আজ আমার জীবনটাই সাদা কালো। মানুষকে আজ আর চেনা যায় না, কে মানুষ আর কে অমানুষ বোঝা যায় না। মানুষের সৌন্দর্যের আড়ালে প্রকৃত নিষ্ঠুরতা লুকিয়ে থাকে, এটা বোঝা যায় না। মানুষ কিসের জন্য মানুষকে এতটা কষ্ট দেয়, এটাই বুঝি না। যাকে ভালোবাসলাম তাকেই যখন পেলাম না, এই জীবনে আর কিছু চাই না। একা থাকতে চাই, একা চলতে চাই। আমার জীবনে আমি সত্যি একা, আমার আপন কেউ নাই।